টিয়া পাখিকে হজমের জন্য কি ওষুধ খাওয়াবে? টিয়া পাখিকে হজমের জন্য নিওপেপটিনটা খাওয়ানোটাই বেস্ট। আমার টিয়া পাখির বয়স এখন 11 মাস, এখনো আমি আমার টিয়া পাখিকে নিওপেপটিনটাই খাওয়াচ্ছি। আমার টিয়া পাখির ওষুধ খাওয়াটা একবার দেখো। আমার টিয়া পাখি ছোটবেলা থেকে ওষুধ খেতে প্রচুর ভালোবাসে। আশা করি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। কতটা করে ওষুধ খাওয়াবে সেটাও আমি বলে দিচ্ছি। জিঙ্কোভিট আর নিওপেপটিন দিনে একবার করে খাওয়াবে, কিন্তু তোমাদের পাখির শরীর তোমরা ভালোভাবে বুঝে খাওয়াবে, প্রতিদিন একদমই খাওয়াবে না। যেদিন জিঙ্কোভিট আর নিওপেপটিন খাওয়াবে, দুটো ওষুধই 2 ফোঁটা করে খাওয়াবে। 2 ফোঁটার বেশি খাওয়ানোর কোনো দরকার নেই। আশা করি হজমের আর ভিটামিনের জন্য টিয়া পাখির কোন ওষুধ প্রয়োজন, কতটা করে খাওয়ানো প্রয়োজন সবার কাছে ক্লিয়ার করতে পেরেছি।